আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া শাফিউল মুযনিবিন। আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহাতাল আশিকিন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াস সালামু আলা মান কানা নাবিয়া নাবিয়া آدم بين الماء والطين فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد شكل محبة بدل أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه قال أأقررتم وأخذتم على ذلكم إصري قالوا وقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين وأيضا قال بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا وأطيعوا الله ورسوله ولا تولوا عنه وأنتم تسمعون وأيضا قال بسم الله الرحمن الرحيم قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين ربنا تقبل منا إنك أنت السميع العليم
وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال إن من أشد أمتي قال إن من أشد أمتي لي حبا يكون الناس بعدي سبحان الله بولون حبا يكون الناس بعدي يود أحدهم لو رآني بأهله وماله رواه مسلم جوري بني مرحبا في شانك حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على سيدنا وآله وصحابه وسلم صلى الله على سيدنا محمد وعلى اللهم صل على سيدنا مولانا محمد وعلى مولانا محمد سر قدرت تو رمز اس کی کیا جانے محمد سر قدرت اس کی کیا جانے شریعت میں تو بندہ ہے شریعت میں تو بندہ ہے حقیقت میں اللہ جانے اللہ سلم محمد وعلى مولانا جس کو خدا پکڑے سڑا لے محمد مرحبا بولو یا رسول اللہ بولے کر ڈاک جانا جس کو خدا پکڑے سڑا لے محمد محمد جو پکڑے محمد جو پکڑے سڑا کوئی نہیں سکتا اے اللہ سلامت سید مولانا محمد وعلى سيدنا الحمد لله والشكر لله والصلاة والسلام على رسول الله اسكي حضور قبلہ دربار ہے جی حضور قبلہ سارا بنگلار سمست سنی پیر مشائخ عالم علماء جنگان جنی امام اہل سنت والجماعت হয়েছিলেন আমি বলবো হুজুর হয়েছিলেন না আল্লাহ এবং রসুল করেছিলেন আজীবন
हुजूर कबला इमाम अहले सुन्नत जमात मुकुट माथा मुबारक रेखे भक्तबृंद आशिकीन जाकिरीन मुहिब्बिदेर के शोक सागरे भाषिए आमाके हुजूर कबला जेदिन चले गेलेन तार एक दिन बा दो दिन पड़ेई मना हय आमी एकटा ए महफिलेर हादिया रसिला एक मस्जिदेर जायगा आल्लाह दिएछेन ढाकाय मस्जिदेर नाम दिएछे जान्नातेर सरदारदेर नाम आलहामदुलिल्लाह मस्जिद हसन हुसैन रदियल्लाहु ताआला अन्हुमा नामे मस्जिद ओई मस्जिदे साप्ताहिक महफिल छिलो करोनार मध्ये हुजूर कबला चले गेले किन्तु मानुषेर ढल नेमेछिलो मानुष बात भांगा जोआरेर मतो जाना जाए उपस्थित हुए थे तो ओखाने दुआ करते पारी नहीं चेष्टा करेछिलाम दुआर जोन्नो हुजूर कबला साहेबजादागणेर मध्ये कोन भाईजान जान आमाके फोन दिए आमाके दुआ करेछिलेन कारण जे आमरा तो आर आपनार काछे आमार बाबार जोन्नो दुआ चाइनि दुआ चावा लागबे केन आलहामदुलिल्लाह पढ़ुन हुजूर कबला तो दुआर काज करेई गेछेन ठीक कि ना भाईजान तासके আমি গত বছরের আগের বছর মনে হয় হুজুর কবলার দোয়া নেওয়ার জন্য এসেছিলাম ওই সময় হুজুর কবলার কদমে আমার চুম্বন করা ভাগ্য হয়েছিল কিন্তু আজকে আমি এসেছি ঠিক কিন্তু ওনার মহব্বতের কদমে আমার আর চুমা দেওয়া হলো না তবে আমি তারপরেও খুশি তাফসীরে মাজহারির পণ্ডিতা তিনি লিখেছেন তাফসীরে মাজহারি আল্লাহর ওলিদের পৃথিবীতে থাকা অবস্থায় যেই ক্ষমতা আল্লাহ দেন তারা কবর জগতে চলে যাওয়ার পরে তাদের ক্ষমতা আমার আল্লাহর 70 গুণ বাড়িয়ে দেন সেই আল্লাহ এই জন্য আমি এই দিক দিয়ে বড় খুশি কারণ আল্লাহর কোরআন অনুযায়ী কোরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী ওলি আল্লাহর ক্ষমতা পর্দা করার পরে কমে না বরং আরো বাড়ে সুবহানাল্লাহ জর্দানে আয়ুব কুদ্দি আমার শ্বশুর মকবাজারের পিছে হুজুর কবলা নিজের চোখে দেখে আসছেন 40 জন খ্রিস্টান ওনার মাজার শরীফের পাশে আস্তানা গড়ে কয়েকদিন পরে ওনা বলেছিলেন শুনেছি আল্লাহর ওলিরা নাকি কবরে যাওয়ার পরেও ক্ষমতা রাখেন কবরে যাওয়ার পরেও তাদের নাকি শক্তি থাকে তা আমরা তো ইন্নামাল মুশরিকুনা নাজাস আমরা তো নাজাস আমরা তো নাপাক কই আমরা তো ওনার মাজার শরীফের পাশে আজকে অনেক দিন হলো কই কোনো ক্ষমতা ক্ষমতা তো দেখতেছি না জর্ডানের প্রামাণিক প্রমাণ যে উনি হঠাৎ করে যখন এই কথা শুনলেন শোনার সাথে সাথে ওনার মাজার শরীফ থেকে একটা লাঠি মারলেন লাঠি মারার পরে ওনার পা বের হয়ে গেল জোরে বলুন সুবহানাল্লাহ জর্ডানের সরকার এখন পর্যন্ত ওনার পা যে বের হয়ে গিয়েছিল কবরে যাওয়ার পরে লাঠি মারার পরে এখনো তার পাটাকে পিরামিড করে রাখা হয়েছে সুবহানাল্লাহ এটা কিন্তু পৃথিবীতে থাকা অবস্থায় না কবরে যাওয়ার পরে মারহাবা বলুন তো আজকে হুজুর কবলা রুহানি ফয়েজ বরকত হাসিলের জন্য আমি প্রিন্সিপাল হুজুর কবলা সহ আপনাদের সকল সুন্নি পীর মাশায়েক বিশেষ করে স্টেজে অনেক আলে মামা আপনারা অনেকে আসছেন আমাকে দোয়া করে দেওয়ার জন্য সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেহেতু আমার পরেও আরেক ভাইজান নাকি আলোচনা করবেন প্রিন্সিপাল হুজুর আমাকে বলেছেন যে 10:30টা পর্যন্ত আমার সময় আলহামদুলিল্লাহ বড় আর ভূমিকার মধ্যে সময় নয় যে আল্লাহ হুজুর কবলা রুহানি ফয়েজ নেওয়ার জন্য আমাকে আসার তৌফিক দিলেন তাও আবার 44 তম ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল 4/11
কত বলো 4 11 কত হ্যাঁ আর 11 কিছু 11 কিছু আছে নি গাউসে পাকের নাম মোবারক কয়টা কথা কয় না তুই কথা কথা আমার কথা কি বুঝেন না আপনারা তা বুঝলে একটু হ্যাঁ হ্যাঁ করতে হবে একটু বুঝলে হ্যাঁ হ্যাঁ না করলে আমি বুঝবো আমার কথা আপনারা বুঝেন না তবে আমি যেহেতু গত বছরের আগের বছর আসছিলাম বুঝার তো কথা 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 ঠিক কি না 4 11 44 এই 44তম ঈদে মিলাদুল রাসূলের সালাম মাহফিল আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি ঈদে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মানে আমার নূরের নবী হায়াতের নবী জিন্দা নবী এটা তো আপনারা চিটাগাঙ্গের মানুষ এই ওয়াজ আর করা লাগে না এই ওয়াজ আপনাদের সবারই মুখস্থ ঠিক কি না বাবা জি সবার মুখস্থ এই ওয়াজ তাহলে আমি কোন ওয়াজ করব কোন দিকে ওয়াজ করলে আপনাদেরকে আমি শান্তি তো দিতে পারবো না কিন্তু দোয়া নিতে পারবো দেখি আমার আল্লাহ রাব্বুল আলামিন কি দয়া করেন আমাদের সুন্নি মুসলমানদের আকীদা শুধু আল্লাহই দয়া করে না আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামও দয়া করেন সুবহানাল্লাহ আস্তে কইছেন জোরে বলেন সুবহানাল্লাহ দলিল আমার আল্লাহ কোরআনুল কারীমে 10 পারা সূরা তাওবা আমার আল্লাহ ওয়াজ করতেছেন 10 পারা 15 পৃষ্ঠায় সূরাতুত তাওবায় 59 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাহ বলতেছেন যদি তারা সন্তুষ্ট থাকতো আল্লাহর উপর রাসূলের উপর সুবহানাল্লাহ এরপরে আল্লাহ বলেন ওয়াকালু হাসবুনাল্লাহ আরেকটা কথা যদি এই ইমানদাররা বলতো যে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এরপরে যদি আরেকটা কথা তারা মেনে নিত কি ওয়ালাউ কই ওয়াকালু হাসায়তিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলু আল্লাহ দিবেন আল্লাহর করুণায় এবং রসুলও দিবেন রসুলের করুণায় জোরে আল্লাহর কোরআন আল্লাহ বলতেছেন আল্লাহও করুণা করবেন রসুলও করুণা করবেন একদল মুসলমান লেবাস আছে কিন্তু ইমান নাই কথা কন বলে হুজুর এটা কি এমনি বললেন নাকি দলিল আছে আমার আল্লাহ কোরআনুল কারীমের 26 পারায় 26 পারায় হাফিজি কোরআন শরীফের 16 পৃষ্ঠায় সূরা হুজুরাতের 14 নম্বর আয়াত আমার আল্লাহ ওয়াজ করতেছেন অলাতিল আরাবু আমান্না হাবিবের কদম মুবারক হাবিব সালামের কদম মুবারক একদল বেদুইন এসে তাও কেমনে আসে লেবাসটা মুসলমানের লেবাসটা এটা শানে নজুল দেখলাম এই আয়াতে রাসূল সালামের কদম মুবারক আসছে লেবাসটা দাড়িওয়ালা লেবাসটা পাঞ্জাবিওয়ালা লেবাসটা পাগড়িওয়ালা লেবাসটা মুসলমানি তারা কয় ইয়া রাসূলুল্লাহ ভাইজান আমি ঘটনাও জানি গজল তো যারা আমার সিনেন গজলের তো পোক আমি কথা কয় না কিন্তু এটা কিন্তু বাজানের দরবার কথা কয় না কথা কয় না আলেম কতগুলা দেখলা এখানে যদি এমনি ঘটনার ওয়াজ করি চাইলে হেরা আমারে বদদোয়া করো কথা বুঝতে পারছেন আমি কি বদদোয়ার জন্য আসি একটু কোরআন শরীফ হাদিস শরীফ যদি আল্লাহ তৌফিক দেয় রসুল যদি একটু দয়া করেন যেহেতু আল্লাহ বলছে রসুল দয়া করবেন সুবহানাল্লাহ বলেন আমার বাইরা মুসলমানের সুরত দরে লাবাসটা মুসলমানি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কদম মুবারকে এসে কয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবী গো কলাতিল আরাবু আমান্না
আমরা ঈমান এনেছি আমরা ঈমানদার আমার আল্লাহ কয় হাবিব আমি আল্লাহ ফতোয়া দিচ্ছি ইদ্রিস আনসারী ফতোয়া দিলে মুনাফিকরা মানবে না দরবারে হাশিমি প্রিন্সিপাল ফতোয়া দিল ওরা মানবে না মুফাসসিররা ফতোয়া দিল ওরা মানবে না আমি আল্লাহ ফতোয়া দিচ্ছি কুল্লাম তুমিনু হায় হায় লাবাসটা চমৎকার লাবাস কেন ধরছে সেটা তাফসীর আছে ভিক্ষার জন্য ভিক্ষার জন্য সেই ভিক্ষা কিন্তু এখনো চালু আছে কথা কয় না কথা কয় না আছে না ভিক্ষা চালু কিন্তু রসূলের মহব্বত চালু নাই এরকম একদল আলেম আছে না ও আমার আল্লাহ তাদের চেহারা বানরের মতো কইরাও মারছে কথা কয় না কথা কয় না চেহারা বানরের মতো কইরাও মিলাদের তাবারক গু আমার আল্লাহ সেটা প্রমাণ করেছেন মৃত্যুর আগে কারণ হাবিবের সাথে বেয়াদবি করে কো বাঁচতে পারে না কথা ঠিক কি না যেই নূরের নবী তিরমিজি তিরমিজির মধ্যে বলেছেন ওয়ামা কাইদুহুম ইদা ওয়াসাদু হাসরের দিন ওয়া আনা আউয়ালুন নাস খুরুজান ইদা বুইসু আনা আউয়ালুন নাস খুরুজান ইদা বুইসু তিরমিজির হাদিস হাসরের ময়দানে সর্বপ্রথম আমি উঠব ওয়া আনা আউইদুহুম ইদা ওয়াফাদু কেউ কথা বলবে না একমাত্র সবার পক্ষ থেকে আমি হাবিবুল ইসলাম আল্লাহর দরবারে বক্তৃতা করলাম আরে সেই হাবিবুল ইসলামের মিলাদুন নবীর তাবারককে গু বলা এটা কতটুকু নম্রা হলে কতটুকু নিচু মন হলে এই কথা বলা যায় আমি মিলাদ আপনি মিলাদ করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু এত নিচের কথা একটা আলেম বলতে কথা বলে এই জন্য আমি গজল লিখেছি এই গত শুক্রবারের আগের শুক্রবার ফজরের নামাজের পরে সাপ আমার নবীকে চিনে লেবাসে উম্মত অনেক জনে সাপ আমার নবীকে চিনে লেবাসে উম্মত অনেক জনে যাদের নবীর মহব্বত নাই হাদিস কয় তাদের হাদিস কয় তাদের ঈমান নাই ঠিক কি না হাত তুলে দেখা ঠিক আছে লেবাসে সাপ আমার নবীকে চিনে লেবাসে উম্মত অনেক জনে যাদের নবীর মহব্বত নাই হাদিস কয় তাদের ঈমান নাই যাদের নবীর মহব্বত হাদিস কয় তাদের ঈমান নাই মুসলিম শরীফ আছে গো প্রমাণ লা ঈমান আলিমাল্লাহ মুহাব্বত আলাহু আমি বলি না মহাদ্দেশ হুজুর বলে না হাবিবুল ইসলামের নূরানী জবান মোবারকে বলছেন যার ভিতরে আমি হাবিবের মহব্বত নাই আমি নবী ফতোয়া দিলাম তার ঈমান নাই এই জন্য আমি গজলটা লিখেছি আশা যে দিদার পাব কবে যে মদিনায় যাব আশা যে দিদার ও কবে যে মদিনায় যাব যেথায় কাঁদেন নবী দোজাহান আশা পুরাও আল্লাহ মেহেরবান আশা পুরাও পাইরা লেসে দিতে গেছে নতুন গজল পাইরা গেছে এইটা হলো ঈমানদারের লক্ষণ ধরে বলেন মারহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে সাহাবীরা প্রশ্ন করে আপনি এত হাদিস কেমনে পারেন তিরমিজির হাদিস আপনি এত হাদিস কেমনে পারেন হাজার হাজার হাদিস আপনার জবান থেকে আমরা শুনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন আমি মুখস্থ করার জন্য খুব চেষ্টা করছিলাম রাসূলুল্লাহ নূরানি নজর মুবারকে দেখেছিলেন আমাকে বললেন আবু হুরায়রা তোমার কিন্তু মুখস্থ করার চেষ্টা করার দরকার নাই আমি যখন বক্তৃতা করব আমি হাবিবুল ইসলাম আমি নবী রহমাতুল্লিল আলামিন যখন ওয়াজ করব তুমি
তুমি তোমার গায়ের চাদর হোক কম্বল হোক বিছিয়ে রাখবা আমার ওয়াজ শেষ ওই বিছানার চাদর মোবারক বুকে তুমি দোলা দিবা বুক জড়িয়ে ধরবা মুখস্থ হয়ে যাবে জোরে বলো সুবহানাল্লাহ আতর বানাই সামনে লেখা আলহামদুলিল্লাহ মহব্বতে মহব্বতে আশা যে দিদার পাব অন্তত এইটা না পারলেও আশা পুরো আল্লাহ মেহরবান এটা পারা যাবো না ইনশাল্লাহ আশা যে দিদার পাব কবে যে মদিনায় যাব আশা যে ও কবি যে মদিনায় যাব যেথায় কাঁদেন নবী দোজাহান আশা পুরাওয়াল্লাহ মেহেরবান হাত তুলে কর আশা পুরাও নবীর প্রেমে আবু বকর ওমর উসমান আলী হায়দার গারে সুরে আবু বকর দিল তারে সাপে কামড় গারে সুরে আবু ওর দিল তারে সাপে কামড় নবীন প্রেমে জীবন করবেন দান আশা পুরাও আল্লাহ মেহের যারা মদিনে যাইতেছেন হাত তুলে রাখুন আশা পুরাও সাপ আমার নো বিকে চিনে লেবাসে উম্মত অনেক জনে যাদের নবীর মহব্বত নাই হাদিস কয় তাদের ইমান নাই যাদের নবীর হাদিস কয় তাদের ইমান নাই মুসলিম শরীফ আছে গো প্রমাণ আশা পুরাও আল্লাহ মেহেরবান নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল আজান দিবে কাবার সাদে পড়ে গেল প্রেমের ফাঁদে আজান দিবে কাবার এ পড়ে গেল প্রেমের এ কোন দিক ফিরে দিব গো আজান আশা পোড়াও আল্লাহ মেহেরবান আশা নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল কাবারো কাবা চিনো না কাবারো কাবা চিনো না নবীজির দিকে ফিরো না কাবারো কাবা চিনো নবীজির দিকে ফিরো না হবে তোমার প্রেমের ওয়াজা আশা পুরাও আল্লাহ মেহেরবান আশা টাকা কিসের আশা পুরাও মাদ্রাসা মারহাবা গজল করে হাদিয়া পাওয়া যায় তাহলে পুরা লাই গজল কমে যা করে খোদা আলহামদুলিল্লাহ কান আমার আল্লাহর হাবিব নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল আলামিনের নূরানি কদম মোবারকে
বেদুইনরা এসে লাবাস পরে দাড়ি রেখে জুব্বা পরে মুসলমানের সুরত ধরে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানী কদম মোবারকে কয় কলাতিল আরাবু আমান্না ওগো নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা ঈমান এনেছি আমরা ঈমানদার আমার আল্লাহ কয় হাবিব আমি ফতোয়া দিচ্ছি কুল্লাম তুমিনু আমি আল্লাহ ফতোয়া দিয়ে দিলাম এরা ঈমানদার না এরা এতটুকু বলতে পারে কি বলতে পারে ওয়ালাকিন কোন আসলাম না এতটুকু বলতে পারে যে আমরা আনুগত্যশীল হইছি আমরা আনুগত্যশীল হইছি আমরা আনুগত্য স্বীকার করছি লেবাসটা মুসলমানের দর্শি কিন্তু আলাম্মা ইয়াদখুলিল ঈমানু আমি আল্লাহ বলতেছি তাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই তাইলে এইরকম এইরকম হুজুর আছে না লেবাসটা চমৎকার কথা কয় না লেবাসটা চমৎকার না আজকে কোরআন থেকে পেয়ে গেলাম মুসলমান এক জিনিস ঈমানদার ঈমানদার আর এক জিনিস আমার আল্লাহকে ওয়ালাকিন কুলু আসলামনা হাবিব এদেরকে জানান বলে দেন এরা আনুগত্য স্বীকার করছে আনুগত্যশীল হইছে অনুগত হইছে আমি ফতোয়া দিচ্ছি ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমান এরা লেবাস ধরছে মুসলমানের কিন্তু ঈমান ভিতরে ঢোকে নাই কে কয় এই কথা কয় কে আব্বা জোরে কয় এখন আমার আল্লাহ কয় ঈমানদার কেমনে হবা ঈমানদার কারে কয় আমার আল্লাহ কয় ওয়া ইন আল্লাহ বলতে সুন্দর আল্লাহর কথা মানি আল্লাহ কা শুধু আমার কথা না আমার রসুলের কথা যারা মানে আমার আল্লাহ কয় যারা আল্লাহর ইতাআত করে হাবিবের ইতাআত করে আমার আল্লাহ কয় লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইআ তারা যে আমল করে আল্লাহর মেনে হাবিব সাল্লাল্লাহু মেনে যে আমল তারা করে এই আমলের বিনিময় কোন রকমের কোন কিছু কমতি করা হবে না যা আমল করবে ঈমানদাররা তাই পাবে কে বলতেছেন প্রত্যেকটা কথার কিন্তু পজিটিভ আর নেগেটিভ আছে বাবা কথা কন পজিটিভ নেগেটিভ আছে না ঈমানদারের আমলের কমতি মানে আমলের বিনিময় কম দেওয়া হবে না কে বলতেছেন তাইলে যারা বেঈমান এটা নেগেটিভটা কি পজিটিভ হলো ঈমানদাররা আল্লাহ রসুলকে মানার পরে এরা যদি আমল করে এই আমলের যে বিনিময় এই বিনিময়টা তাদেরকে যা প্রাপ্ত তাই দেওয়া হবে তাই তার বিপরীত হলো যারা বেঈমান ওই যে লাবাসে উম্মত যারা তারা যত আমলই করুক তাদের আমলের কোনো বিনিময় হবে হাত তুলে দেখা আমার কথা বোঝেন আপনারা মাশাআল্লাহ বুঝতেছেন এখন আমার আল্লাহ কয় ঈমানদারের পরিচয় আল্লাহ আমি দিতেছি ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি মারহাবা আস্তে কই না জোরে কর মারহাবা মহব্বতে আল্লাহুম্মা এক কই জান আপনারা আপনারা চলে যাবেন কোরআনিয়াত নবীজের শান মুনাফিক দেখে না কোরআনিয়াত
নবীজির শান মুনাফিক দেখে না ও হোসেন না না আছেন একটা গজল শুরুই না তাই তো পারবেন আপনারা ঠিক কি না কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না ঈমানদার দেওয়ানা যেতে চায় মদিনা ঈমানদার দেওয়ানা যেতে চায় রওজা জিয়ারত করতে যে জোর যাইবে মদিনা সাফায়াত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা মারহাবা রওজা জিয়ারত করতে যে জোর যাইবে মদিনা সাফায়াত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা তাই তো আসে তাই তো আশেক তৌফিক হলে দেরি আর করে না তাই তো আশেক তৌফিক হলে দেরি আর করনা ঈমানদার দেওয়ানা যেতে চায় মদিনা ঈমান যেতে হিন শক কমর সির যমুনির কুরআনে ঘোষণা আকাশের চাঁদ ডাক দে নবীজি জমিনে আসনা শক কমর সির যমুনির কুরআনে ঘোষণা আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে শোনা নবীর ডাকে ইয়া রাসূলুল্লাহ বলুন নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুইখানা নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই ঈমানদার দেওয়ানা যেতে চায় মদিনা যেতে আমার বাবার আমার আল্লাহ রাব্বুল আলামিন এখন ঈমানের পরিচয় দিবেন আমার আল্লাহ বলতেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি আসতেছে ভালো কথা আসতেছে এত আলেম কিন্তু আজকে অশান্তি যায় না কারণ থাকে কারণ থাকার কথা না আমার আল্লাহ কয় ইমানদার তারাই বিল্লাহি ওয়া রাসূলি যারা আল্লাহর উপর এবং রাসূলের উপর ঈমান আনে সুবহানাল্লাহ আল্লাহকে এবং রাসূলকে যারা বিশ্বাস করে আমার আল্লাহ কয় তারা ঈমানদার কিন্তু এই ঈমানদারটা কতদিন পর্যন্ত ঈমানদার থাকবে আমার আল্লাহ কয় রসুলের মানার পরে আমার হাবিবের উপর ইমান আনার পরে আর
হুজুরে সন্দেহ করে না। এরকম বহু হুজুর আছে ইমান কয় আর রসুলের ভালোবাসি ইমান ও আনছি কিন্তু আবার রসুলের দোষ দত্ত দেরি করে না। আমার আল্লাহ কয় সুম্মা লাম ইয়ারতাবু হাবিবের উপর ইমান আনার পরে আর হাবিবের সন্দেহ করে না আর সন্দেহ পোষণ করে না। আমার আল্লাহ কাই এই মানুষগুলি হইল ইমানদার। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইমানদারদেরকে বলতেছেন মামাইয়া কুনুত মিন কুন্না লিল্লাহি ওয়া রাসূলি, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে আল্লাহ এবং রাসূলের আনুগত্যশীল হবে। এরপরে ওয়ামাইয়া আমাল সলিহা দেখালই আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন ওয়ামাইয়া কুনুত মিন কুন্না লিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের আনুগত্যশীল যারা হবে। এরপরে আনুগত্য করার পরে ওয়াতামান সলিহা আমার আল্লাহ কয় আমার রাসূলের আনুগত্য করার আগে কোনো আমল হতে পারে না। আমার আল্লাহ কয় আল্লাহ এবং রাসূলের উপর রাসূলের উপর যারা ঈমান আনবে বা আনুগত্যশীল হবে আল্লাহকে মানবে রাসূলকে যারা মানবে এরপরে ওয়াতামান সলিহা এরপরে যারা আমল করবে আমার আল্লাহ কয় নুতিহা আজরহা মাররাতাইন, তারা দুই দুইবার পুরস্কৃত হবে। আস্তে কয় নজরে গল যারা আল্লাহর উপর রাসূলের উপর ঈমান আনবে যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্যশীল হবে এরপরে যারা আমল করবে আমার আল্লাহ কেন তিহা আজরহা মাররাতাইন, তাদেরকে দুই দুইবার পুরস্কার পুরস্কৃত করা হবে, তারা দুই দুইবার পুরস্কার পাবে। আমি বলবো একটা পুরস্কার দুনিয়ায় আর একটা পুরস্কার কবর থেকে শুরু করে জান্নাত পর্যন্ত, ঠিক কিনা? ওই আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্যশীল হবে লাস্টে পুরস্কারের কথার পরে বললেন ওয়া আতাদনা লাহা রিজকান কারীমা, ওই মানুষগুলারে আমি আল্লাহ সম্মানজনক রিজিকের ব্যবস্থা করব। রিজিক অসম্মানের রিজিকও আছে সম্মানের রিজিকও। আল্লাহ বলতেছেন যারা হাবিবের অনুসরণ করবে তাদেরকে সম্মানজনক রিজিক দেওয়া হবে। মারহাবা জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। এই জন্যই তো আমার লেখা আমার মনে জল্পনা কল্পনা যাবো আমি সোনার মদিনা, আমার মনে না কল্পনা যাবো আমি বলো যাবো আমি সোনার মদিনা বলো সোনার না গো যাবো আমি সোনার, আয় আমার মনে জল্পনা কল্পনা যাবো আমি সোনার, সবাই আমার মনে জল্পনা কল্পনা যাবো আমি বলো যাবো আমি সোনার মদিনা বলো। একটা জবান বন্ধ রাখে না, জবান বন্ধ করে দিব আল্লাহ রসুলের প্রশংসা রসুলের প্রশংসা রসুলের প্রশংসা, যেই নবীর প্রশংসা করেন আমার আল্লাহ, ঠিক কিনা? আমরা শুধু আল্লাহর সুন্নতের একটু পালন করতেছে, প্রশংসা তো করার মতো জ্ঞান আমাদের নাই, ঠিক কিনা বাবা? এই জন্য মহব্বত একটা জবান বন্ধ রাখবেন না, হাত নাড়ায়া নাড়ায়া আমার আল্লাহকে রসুলকে দেখায় দেন, রাজি আছেন না? আমার মনে জল্পনা কল্পনা যাবো মোরা সোনার, আমার মনে জল্পনা কল্পনা যাবো বলো যাবো মোরা সোনার মদিনা বলো মাশাল্লাহ বলো যাবো মোরা সোনার বাবা বাবা গো যাবো মোরা সোনার, আমার মনে জল্পনা কল্পনা যাবো
মনটা আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি মনটা আমার কারা কারা রসুলকে ভালোবাসি হাত তুলে দেখা মনটায় আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি মনটায় আমার ভালোবেসে তৃপ্তি মিটে না আমার তাই আমার ভালোবেসে তৃপ্তি না যাব সোনার মনটায় আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি মনটায় আমার ভালোবেসে তৃপ্তি মিটে নাই আমার মাশাআল্লাহ ভালো ভালোবেসে তৃপ্তি মিটে না যাব আমি সোনা আমার মনে জন্ম না গল্প না যাব তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু নবীর নামে এত হাত তুলে ঠিক কি না সিল্লা বড় নবীর নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু নবীর নামে হয় মধু এই মধু কোথাও মিলে না বলো আবার এই মধু কোথাও মিল না না গো যাব আমরা সোনার আয় আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা সোনার হায় হায় যাব মোরা সোনার এবং গোপনে যত অপরাধ তারা করবে সবকিছুর হিসাব দেওয়া লাগবে নূরের নবী খুশি না আমার আল্লাহ ওয়াদা দিলেন বুখারী শরীফ ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم গোসল করছেন না
সাতবার কে কি একবার বাড়ানো যায় রসুল কয় বলো যদি পৌষ মাস পৌষ মাস ছিলেন না শীত শীত এটাই তো শীত এই শীতে যদি একবার গোসল করছেন বলে না আবু সাহেবা তাহলে বহু লোক গোসল করবে পাতা একবার বানাইলে কি চলে না আল্লাহ কে হাবিব গো আমি আল্লাহর আইন তো সাতবার আমার নূরের মিশে সালাম তো আল্লাহ সাতবার যাই নাই তো আবদার করতেছি একবার বানানো যায় না আমার আল্লাহ কয় আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী আল্লাহ পাকের হাবিব বাবা আতর আগর ইয়ার ফেলেস যাহাই বলো না মেশকো থেকে অনেক দামি নবীর পচিনা ঠিক কি না আবারো হাত তুলে রসুলকে দেখিয়ে দেন ঠিক কি না আতর আগর ইয়ার ফেরেস যাহাই বলো না মেশকো থেকে অনেক সুমাস নবীর পচিন এই পৃথিবীতে নবীর বদনেতে এই পৃথিবীতে নবীর বদনেতে সুগন্ধি পেয়েছে সকল সাহাবি বলো সুগন্ধি সকল সাহাবি সে তো নূরের নবী আল্লাহ পাকের হাবিব আমার আল্লাহ লিখতে চার অক্ষর মোহাম্মদ ও চার ঠিক কি না আমি বয়ে বয়ে এগুলি করি আর কি করি আলহামদুলিল্লাহ আল্লাহ লিখতে চার অক্ষর রহমান আল্লাহ লিখতে চার অক্ষর মোহাম্মদ ও চার কত বেশি ভালোবাসেন আল্লাহ পরওয়ার নবীর তুলনা নাই যাহা কোরআন সুন্নায় পাই নবীর তুলনা নাই যাহা কোরআন সুন্নায় পাই নূরের নবী আমাদের ইমানের দাবি বলো নূর নবী ইমানের দাবি সে তো নূরের নবী আল্লাহ আল্লাহ পাকের হাবিব আমার আল্লাহ বললেন হিসাব দেওয়া লাগবে একটু শুকুর তো আদা করা উচিত নুন খাই যার এরম একটা প্রবাদ আমাকে ঢাকায় আছে সুতরাং আছে না যেই বেড়ায় উপকার করে আর উপকারের উপকার স্বীকার করতে হয় না আমার আল্লাহ বললেন হিসাব ছাড়া হবে না আমার নূরের নবী কয় উম্মত হিসাব দিতে পারতো না আমার আল্লাহ কে হাবিব সাতবারের গোসল আপনার কারণে একবার বানাইলাম সুবহানাল্লাহ এখন তো গোসল একবার করলেই চলে আব্বারে আমার বাবারে ওই নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় হিসাব গোপন এবং প্রকাশ্য সব যদি নেওয়া হয় আমার উম্মত তো জান্নাতে যেতে পারবে না আল্লাহ কে হাবিব আপনি যেহেতু রাজি না তাইলে আমি ওয়াদা দিলাম ওয়াদা কি বুখারী মুসলিমের হাদিস ইন্নাল্লাহ তাজাওয়াজ মা মাসুমাসাত শুধু রহম আপনার উম্মতের মা বসবসাত শুধু রহম অন্তরে তাদের কলবের ভিতরে তাদের সদরের ভিতরে ইয়া রাসূলুল্লাহ যদি কোনো ওয়াসওয়াসা আছে আগে কোরআনে কইছে ওয়াসওয়াসা হোক প্রকাশ্যে হোক গোপনে হোক তিন পারা রাত পৃষ্ঠা সব আমি হিসাব নেব এখন আমার নূরের নবীরে আল্লাহ কয় ঠিক আছে আপনি যেহেতু খুশি না এই জন্য আমি ওয়াদা দিলাম কি ওয়াদা মা ওয়াসওয়াসাত বিহি সুদুরহ মনের মধ্যে যদি কোনো ওয়াসওয়াসা আছে তাইলে মা লাম তামাল সুবহানাল্লাহ মা লাম তামাল ওইটা যদি আমল না করে সুবহানাল্লাহ কয় না করে কোন নবীর উম্মত কারে দিয়া মোল্লা কারে দিয়া সিন্নি খাইলি বেড়া মোল্লা
এটা কন্যা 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 মোল্লা চিনলেনা আমার মুরের নবী কয় আল্লাহ যখন বলল কোরআনে আয়াত নাযিল করল হাবিব রে আপনার উম্মত প্রকাশ্য গোপনে যা কিছু করবে হিসাব দিতে হবে নূরের নবী খুশি না সন্তুষ্ট না আল্লাহ কয় ঠিক আছে আপনি যেহেতু সন্তুষ্ট না কোরআন যেহেতু নাজিল কইরাই ফলাইছি আয়াত নাজিল কইরাই ফলাইছি এগারো পারার পনেরো পৃষ্ঠে আল্লাহ কয় লা তাবদিলা লিকালিমাতিল্লাহ আল্লাহর কালামের কোনো পরিবর্তন পরিবর্তন নাই যা করে আমার যা বলে আল্লাহ তা করে করবেন ওই আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন বলে দিলেন হাবিব এই আয়াতের অর্থ ঠিক আছে বললে মানুষ সওয়াব পাবে কিন্তু এইটার যেই কথাটা আমি আল্লাহ বলেছি যেহেতু আপনি নবী হাবিব খুশি না আমি আল্লাহ এই ব্যাপারে একটা শিথিল শিথিল আইন করলাম কি আইন আইনটা হলো আপনার উম্মতেরা যদি মা ওয়াসওয়াসাত বিহি সুদরহ মনে মনে যদি গুনার ওয়াসওয়াসা আসে মনে মনে যদি গুনার খেয়াল করে মালাম তা মাল যতক্ষণ পর্যন্ত ওইটা আমল না করে যতক্ষণ পর্যন্ত ওই গুনাটা সে না করে আল তাতাকাল্লা আবার মুখে উচ্চারণ না করে আমি আল্লাহ আগে কইছিলাম হিসাব নিব এখন আপনার সাথে ওয়াদা দিলাম গুনার খেয়াল করছে এইটা যদি আর না করে খেয়াল করছে খেয়ালের হিসাব আর নেওয়া হবে না ওই সময় নেওয়া হবে খেয়াল করার পরে যদি সেইটা করে সুবহানাল্লাহ কর ওই মায়ের নবী রহমাতুল্লিল আলামিন কেমন নবী কেমন নবীর উম্মত আপনি আর আমি মুসলিম শরীফের আর একটা হাদিস আমার মনে হলো ওয়ান আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم ان الشيطان قال وعزتك يا رب لا ابرح اغوي عبادك ما دامت ارواحهم في اجسادهم اه شيطان مسلم شريف الحديث شيطان এক দিন আমার দেখো না আচ্ছা আমার জালা মাদ্রাসা গুলো সমস্যা করতেছে বিচার দিলাম আমার জালা জোনায় না জালা জোনায় না সে জালার কথা আমার জোরে উঠাইতে কয় তাইলে কিন্তু ওয়াজ ফজর পর্যন্ত যাইব ইনশাআল্লাহ বেশি রাজি না বিশ পঁচিশ জন হাত উঠাইছে আল্লাহু আকবার নারায়ে তাকবীর নারায়ে রিসালাত নারায়ে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত পবিত্র ঈদে জুলুস করতে চিটাগাঙ্গের গলস গজল তো শুনে নেই কারণ আমার ডাহার গজল শোনেন জুলুস করতে যাও গো মুমিন জুলুস করতে যাও মুমিন ভাই জুলুস করতে যাও দুনিয়ার কাজ ফেলে রেখে দুনিয়ার কাজ ফেলে রেখে এক তো সময় দা মুমিন ভাই জুলুস কর ও জুলুস করতে যাও গো মুমিন জুলুস করতে মুমিন ভাই জো নবীজির প্রেম বুকে লয়া নবীজির প্রেম বুক লয়া পর পারে যা জুলুস করতে যাও বাবা জুলুস করতে যাও গো মুমিন জুলুস করতে আ
মোমিন ভাই জুলস কর আও দুনিয়া কাজ ফেলে রেখে দুনিয়া কাজ ফেলে রেখে একটু সময় দাও করতে যাও জুলুস করতে মিলি ভাই জুলুস করতে জানো কোরআন বলছে রহমত নবী একটু শুনে নাও বাবারে কোরআন বলছে রহমত নবী একটু শুনে নাও ওই নবীর উসিলায় আল্লাহ ওই নবী কুরআন বলছে রহমত নবী একটু শুনে নাও বাবারে কুরআন বলছে রহমত নবী একটু শুনে নাও কুরআন বলছে রহমত নবী একটু শুনে নাও ওই নবীর উসিলায় আল্লাহ ওই নবীর উসিলায় আল্লাহ ক্ষমা করে না ও মুমিন জুলুস করে জুলুস করতে যাও গো মুমিন জুলুস করতে ও মুমিন ভাই জুলুস ও নবীর আগমনের দিনে খুশি হয়ে যাও বাবারে নবীর আগমনের দিনে খুশি হয়ে যাও নবীজির মহব্বত তোমার নবীজির মহব্বত তোমার অন্তরে লাগা আমার ভান্ডারি ভাই চিঠি পাঠাইছে একটা গজলের কুরআন আপনারা সকলে জানেন রহমতে আলম নবী নূরে মুজাসাম বল রহমত ভাই কেড়ে দাও সাহাবিরা আতর বানাই ওই নবী জেনে ঘম বল সাহাবিরা চশমা গম্বলো না রহমতে আলম নবী নূরে মুজাসাম বল রহমতে সাহাবিরা আতর বানায় ওই নবী জেনে ঘাম বল মাবারে চিনো মানো জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বল যাহার পাগল চন্দ্র হাতুলে আবার হায় হায় চিনো মানো জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য রাজি বাবা আরো শুনবা এই সুন্দর কাহিনী আরো শুনবা এই সুন্দর কাহিনী
জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে সাম সাহাবীরা আদর বানাই ওই নবীজির ঘাম বলো, মাশাল্লাহ বানাই হাই হাই উস্তনে হান্নানায় একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খোদবা দিতেন রসুলে আকরাম বলো, যাকে ধরে খোদবা দিতেন রাম নবীর বীরা, হে গাছ কাঁদিতে রহে নবীর বীরা, হে গাছ কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম বলো, হতবাক হইলেন যত সাহাবায়ে বলো না, রহমতে হাত তুলে নবী নূরে মুজাসসাম, রহমতে নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো, সবাই ওই নবী, আমরা মানুষ হত ভাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না বাবা, পশু পাখি নবী চিনে না বাবা, যে চিনেছে সে পেয়েছে, যে চিনে সে পেয়েছে, পাহাড় পর্বত গাছ পালা দিয়েছে সালাম বলো, পাহাড় পর্বত গাছ পালা দিয়ে সালাম বলো না, রহমতে আলম হাত তুলে নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো, সাহাবীরা ওই হায় হায় ওলিউল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা, আপনারা কি দেখতে হাত তুলে বলো, যেহেতু পাওয়া যায় গজল পেলে আলহামদুলিল্লাহ, কন জোরে কন মারহাবা, ওলিউল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা, আমার দেখব নবী নূরের ছবি না, আমার বিদায় বেলা নবী আসবে দেখি, আমার বিদায় বেলা নবী আসবে দেখি, আমার বিদায় বেলাতে রসুল আসবে দেখি, আমি পাগলা কেয়াম করে জানাবো সালাম, হায় হায় আমি পাগলা কেয়াম করে জানাব, এই নবীর উম্মত হওয়ার কারণে মুসলিম শরীফের হাদিস নূরের নামে সাইসরা নূরানি জবাব মোবারকে বলেন, শয়তান একদিন আমার আল্লাহর দরবারে কয় আল্লাহ গো কলাব ইজ্জত দিকা ইয়া রাব্বা, ও গো রব্বুল আলামিন তোমার ইজ্জতের কসম করে আমি শয়তান বলতেছি, আমার আল্লাহ তো জানেন, তারপর আল্লাহ কে কি কবি তুই, আমি বলতেছি লা আবরাহ উগুবি ইবাদাকা মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম,
তোমার হাবিবের উম্মতদের ভিতরে যতদিন রূহ থাকবে জসাদ জসেমের মধ্যে আজাজাত আরওয়াহুম ফি আজসাদি যতদিন তাদের জসেমের মধ্যে রূহ থাকবে শরীরের মধ্যে যতদিন জান থাকবে আমি শয়তান তোমার ইজ্জতের কসম কইরা বলতেছি আমি ততদিন তাদেরকে পথ প্রশ্ন করতে থাকব আমার আল্লাহ কা ইবলিস রে হাবিবের উম্মতে রে শুধু হাবিব একাই ভালোবাসে না আমি আল্লাহর বন্ধুর উম্মতে রে বড় ভালোবাসি আমার হাবিবের কারণে শুধু হাবিব একাই বন্ধুর উম্মতে রে ভালোবাসে না আমি আল্লাহ বড় ভালোবাসি তুই হাবিবের উম্মতের বিরুদ্ধে আমি আল্লাহর ইজ্জতের কসম করে একবার ঘোষণা দিছো আর আমি আল্লাহ فقال الرب عز وجل وعزتي وجلالي وارتفاعي مكاني আমি আল্লাহর ইজ্জতের কসম মহত্বের কসম উচ্চ মাকামের কসম আমার হাবিবের উম্মতেরা লা আজালু আগফির লাহুম মাস্তাগফারুনি তুই যত ধোকা দিতে থাকবে ওরা যত অন্যায় করব যত অন্যায় করতে থাকবে তুই যত পাপগ্রস্ত করতে থাকবি আমি আল্লাহ আমি আল্লাহর ইজ্জতের তিনবার কসম করে তুই ইবলিসের জানাইয়া দিলাম আমার হাবিবের উম্মতেরা ভুল কইরা অন্যায় কইরা লা আজালু আগফির লাহুম মাস্তাগফারুনি যত গুনাহ করব যত পাপ ক্ষমা চাইব যত পাপ ভুল করব আর ক্ষমা চাইব আর যত পাপ অন্যায় করব ক্ষমা চাইব অন্যায় করতে থাকবে ক্ষমা চাইতে থাকবে আমি আল্লাহ ক্ষমা দিতেই থাকব কত বড় ঘোষণা আল্লাহ কা শয়তান তুই একবার কসম করছস হাবিবের উম্মতের বিরুদ্ধে আর আমি হাবিবের উম্মতের পক্ষে তিনবার কসম কাটলাম সেটা কি এরা ভুল করব ক্ষমা চাইব ক্ষমা দিব ভুল করব ক্ষমা চাইব ক্ষমা দিব ভুল করব ক্ষমা চাইব ক্ষমা দিব তুই মরণ পর্যন্ত ধোকা দিতে থাকবি আর আমার কাছে মরণ পর্যন্ত যা করব ক্ষমা চাইব আমি ক্ষমা দিতেই থাকব এরপরও নবী চিনবেন না এরপরেও এরপরেও নবী চিনবেন না পাগলের কান তো পাগলামি পাগলের পাক কান তো পাগলামি এত গজল আমি মাহফিলে কই না কিন্তু বাবার দরবারে আসার কারণে কইতাছি কথা কয় না কথা কয় না কারণ আমার আব্বা জান্না আমাদেরকে দেই শিখায় গেছে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত শরীফ পড়ে সবাই জানেন এই কথা ওয়াজ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার হাসানের জন্য আলাদা মেম্বার বানিয়ে দাও সে ওই মেম্বারে দাঁড়িয়ে আমার প্রশংসা করবে আর বললেন রুহুল কুদ্দুস জিব্রাইল আমার হাসানকে সাহায্য করবে গজল কি আমি এমনি কই নাত শরীফ শুনি নাকি এমনি কয় মিয়া এমনি নাত শরীফ কয় না কেন কয় আল্লাহ দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের সাহায্য না আমার নূরুল রহমাতুল আলামিন কয় যারা আমার নাত শরীফ পড়বে স্বয়ং আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল তাদেরকে সাহায্য করবে এই জন্য অনুরোধ আসছে মদিনা মদিনা আসে কমিনের থে ন বল না মদিনা মদিনা আসে এই গজলটা কবে লিখছি সেটা একটু ইতিহাস বললে ভালো হয় না বুখারী শরীফে একটা হাদিস পাইলাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াজিরু ইলাল মদিনা কামা তারিসুল হাইয়াতু ইলা হুজুরিহা রাওয়াহুল বুখারী মারহাবা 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 নবী রাহমাতুল আলামিন বললেন এই যে মদিনা যারা যাইতে চান এরা কারা বুখারী থেকে শুনুন মদিনায় যাইতে চান এরকম এক পাবলিক দল আছে না কথা কর মদিনায় যাইতে হইলে ঈমান লাগবে কি লাগবে এই জন্য শামসুল হক সৃষ্টির গানের নকল একটা সুর আমি মদিনার গজল লেখছি যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে যে মদিনায় যাইবে
নবীর দিদার পাইবে শাফাত করবেন সাহে মদিনা বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা এটা হলো শামসুল সৃষ্টি এক পাগল ফকির আছে নামাজ রোজা পড়ে কিনা সেটা সন্দেহ আছে এই পাগলা একটা গান লেখছে এই পাগলা একটা গান লেখছে কি জানো রে যদি থাকেন নসিবে আপনি আপনি আসিবে চিন্তা করলাম এইটা কইলে তো সওয়াব হইব না কিন্তু মদিনার গজল গেলে সওয়াব হইব এই জন্য সুরেইটাই রাখছি কথা আমার রসুলের কথা লেখছি যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে শাফাত করবেন শাহে মদিনা বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা বলো না হাদিস মহিলার টের পেলো না ওরে পেলো না মা আয়েশা দেখে কয় মোর নবীর যদি দেখা হয় মা আয়েশা দেখে কয় মোর নবীর যদি দেখা হয় কলিজা কাটলে টের পাবি না নারায় তাকবীর নারায় রিসালা নারায় গাউসিয়া ওই নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নূরানি জবাব জবরকে কয় ক্বালা ইন্না মিনা সাদ্দা উম্মতি লি হুব্বান নাস ইয়াকুনুনা বাদি কেন লুল্লাহ পাগলামি করে ভাইজানদের সামনে কেন জানেন মানুষের মধ্যে বড় মজার হাদিস এরপরে ভাই জানেন কথাটা রাখবো ইনশাল্লাহ আব্দার রাসুল মদিনা মদিনা বলবো হাদিসটা বলেন কারা নবীকে বেশি ভালোবাসে আমি নবীকে মানুষের মধ্যে যারা বেশি ভালোবাসবে আমি হলি উল্লাই কইলে আপনারা হয়তো মানবেন না আমার মুহাদ্দিস ভাই বললে হয়তো আপনারা মানবেন না আমার মুরের নবী হায়াতুত নবী চিন্তা নবী রহমাতুলিল আলামিন কয়ুম্মত রে কলাই মিনা সাদ্দা উম্মতি লি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে ওই উম্মত গুলি আমি নবী রহমাতুল্লিল আলামিনের পরে দুনিয়ায় আসবে আমার উম্মতের মধ্যে ওই মানুষ বলে আমারে বেশি ভালোবাসবে যারা আমার পরে দুনিয়ায় আসবে এরপরে আমার নূরের নবী কয় এরপরে আরো কয় ইয়াহুদু আহাদুহুম লাউ রাআনি বি আহলিহি ওয়া মালিহি এই পাগলগুলির মধ্যে হায় হায় প্রথমে বললেন যারা আমাকে বেশি ভালোবাসবে তারা আমার পরে আসবে এরপরে কয় ইয়াহুদু আহাদুহুম লাউ রাআনি এই পাগলগুলার মধ্যে
এমন কিছু কিছু পাগল থাকবে আমার এক নজর দেখার জন্য। কেমন কথা রে, একটু দূরে শরীফ সালাত দুনিয়া হাবিব সালাত দুনিয়া রাসূল মুহাম্মদ মুস্তফা জানে খোদা মুহাম্মদ মুস্তফা জানে খোদা খোদা জানে মুহাম্মদ মুস্তফা সালাত মুসলিম শরীফের হাদিস নবী দয় আমার পরে যারা তারা আমাকে বেশি ভালোবাসবে। এরপর কর ইয়াওয়াদ আহাদু লাউরাদি বিআহলিহি ওয়া মালিহি এদের মধ্যে কোন কোন উম্মত লাউরাদি আমাকে একটা নজর দেখার জন্য যদি বলা হয় ধন সম্পদ মাল সন্তান সন্ততি বিআহলিহি ওয়া মালিহি যদি উম্মতের বলা হয় এক নজর নবী দেখতে পাওয়া নবী দেখতে হইলে সন্তান কোরবান দিতে হবে মাল সব দিয়া দিতে হবে তারপর দিয়া দিবে এক নজর আমি হাবিবকে দেখার জন্য ঠিক কিনা। এই জন্যই মদিনা মদিনা আসে না বলো না মদিনা বাবারে দিদার চেয়ে কাঁদো তোমরা দিদার হও না নবীর দেওয়ানা মদিনা মাশাআল্লাহ আসে কমিনের ঠিকা বলো না মদিনা মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো না দিদার চেয়ে কাঁদো তোমরা রাহু না নবীর দিওয়ানা মদিনা মাশাআল্লাহ আসে কমিনের ঠিকানা বলো না মবারে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি বলো জালালউদ্দিন এই পঁচাত্তর বার এতবার দেখিয়াও নবী এত খিয়াও নবী তৃপ্তি তাহার হলো না মদিনা আসে কমিনের ঠিকানা বলো না মদিনা বলো না দিদার চেয়ে কাঁদো তোমরা দিদার কাঁদো তোমরা হও না নবীর দেওয়ানা মদিনা একটা জবানো বন্ধ রাখেন আল্লাহ বোবা বানায় দিব প্রেমের ঠিকানা বলো না মদিনা মদিনা আসে মাবারে নবীর শ্রেষ্ঠ সাহাবী হাজার আবু বকর সিদ্দিক বলো নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক বেশে শুইল মাসে ভালো শুইল মাসে যায়া দেখো মদিনা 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 আসে কমিনের ঠিকানা বলো না বলো না দিদার চেয়ে কাঁদো তোমরা রাহু না নবীর দেওয়ানা মদিনা মদিনা আসে কমিনের ঠিকানা বলো না মদিনা বাবারে কালো হাবিশি বেলালে ভালোবাসলো ওই পাগলে ও
হলো কালো হাবশিবে এ ভালোবাসো ওই পাগলে ও ইসলামের প্রথম মুয়াজ্জিন ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা মদিনা আশেক মুমিনের ঠিকানা বলো না বাবারে দিদার চেয়ে কাঁদো তোমরা রাহম না নবীর দিওয়ানা মদিনা না আশেক মুমিনের ঠিকানা বলো না একটা নজর দেখার জন্য প্রয়োজনে সন্তান সন্ততি কোরবান দিয়ে দিবে তারপর আমার একটা বার দেখতে চাবে অমালিহি যত টাকা পয়সা আছে সব দিয়া দিব তার রসুলকে একবার দেখতে চাই তাফসীরে রুহুল মানি মা মাইমুনা রাদিয়াল্লাহু আনহা তখন বেঁচে ছিলেন সাহাবীরা বলেন যখনই আমাদের রসুল দেখার সাজ জাগত তখন আমরা মা মাইমুনা রাদিয়াল্লাহু আনহার কাছে যেতাম কেন মা মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বলতেন যদি কেউ রসুল দেখতে চাও তাইলে তোমরা আমার হুজরা মুবারকের সামনে আসো সুবহানাল্লাহ মা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা বলেন ও রাসূলের সাহাবীরা সারা বিশ্বে সমস্ত আয়নায় যিনি আয়নার সামনে দাঁড়াবে সে তার চেহারা দেখতে পাবে কিন্তু আমার কাছে যে আয়না ওই আয়নায় যদি তাকাও তোমার নিজের চেহারা দেখতে পাবে না স্বয়ং রহমাতুল লিল আলামিনের চেহারা মোবারক দেখতে পাবে যেটা বলুন মারহাবা সাহাবীরা যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি দেখার সাজ জাগত অন্তরে দর্দিয়া মা মাইমুনা রাদিয়াল্লাহু আনহার কাছে যেত আয়নার দিকে তাকাইলে আমার নবীকে দেখতে পেত ওই নবী রহমতুল আলমিনের শুভাগমনের মাস এই মাস ঠিক কি নাও যেই মাস বাড়ির রবিউলের রাতে সাহাবিরা একজন আর একজনের বাড়ি যায় ও কাফেরেরা একজন আর একজনের বাড়ি যায় একজন আর একজনকে বলে ভাই একটা দুর্ঘটনা ঘটছে কি দুর্ঘটনা দুর্ঘটনাটা হলো আমাদের উট দুম্বা ভেড়া বকরি ছাগলগুলি মানুষের মতো কথা কয় সুবহানাল্লাহ কল কি কথা কয় মনে করছে কথার আওয়াজ পাচ্ছে গোয়াল ঘর থেকে গোয়াল ঘর বুঝেন গরু বান্দনিয়া ঘর আর কি বুঝছেন না বাজান গরু বান্দনিয়া ঘর কথার আওয়াজ পাওয়া যাচ্ছে স্ত্রী স্বামীকে কয় মনে হয় চোর আসছে স্বামী স্ত্রীকে কোথায় বুঝছো কয় ফাঁসাফাঁসি কথার আওয়াজ পাওয়া যাইতেছে কি কথার আওয়াজ চোর ধরার জন্য চোর শাস্তে হয় এই জন্য আস্তে করে ঘরের কপাট খুলে আস্তে করে বের হয়েছেন স্ত্রী কয় তুমি চোর ধরতে পারবা না আমি মহিলা মানুষ আমার গলার আওয়াজও ছোট হবে আমি চোর ধরতে পারবো ঘরের গোয়ালের কাছে যায়া শুনে ভালো করে চক্ষু খুলে তাকায়া দেখে গোয়াল ঘরের মধ্যে কোনো মানুষ নাই কোনো জিন ইনসান নাই শুধু ভেড়া বকরি ছাগল দুম্বাগুলি কথা কয় কি কথা কথা হলো নূরের নবীর শুভাগমন হচ্ছে মারহাবা রাসূলুল্লাহ মারহাবা রহমাতুল্লিল আলামিন কি কয় মারহাবা ইয়া রাসূলুল্লাহ কয় যেই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা হাই হাই সম্ভবত মাওয়াহিবে না দুনিয়ার ভিতরে
বাহিরে বের হলেন বিকাল বেলা। নবী সাল্লাল্লাহু আলাইহি পৃথিবীতে শুভাগমন করার সময় কাছাকাছি, সারা জীবন বাঘা হরিণের শত্রুতা নিয়ে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন বাঘ হরিণের গালে সুমা, সুবহানাল্লাহ, হরিণ বাঘের গালে সুমা, সুবহানাল্লাহ। মা আমিনা দৌড় মারলেন, বাঘার হরিণ কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কয় আল্লাহ জবান খুলে দাও, রহমাতুল আলামিনের আম্মাকে সালাম দেব, জবান খুলে দাও, শুভ সংবাদ জানাবো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে ঢুকে যাবে, ঘরের মধ্যে চলে যাবেন, বাঘার হরিণের জবান আল্লাহ খুলে দিলেন। বাঘার হরিণ কয় মা মা যাবেন না, শুভ সংবাদ শোনানোর জন্য আসছে। আপনারা জানেন সারা জীবন হরিণ আমাদের বাঘরে দেখলে পালায়, বাঘ হরিণ দেখলে দৌড়ায়। আজকে হরিণ আমার আদর করে, আমি বাঘ হরিণের আদর করি, এটা কেন গো মা একটু আপনাকে জানাইতে চাই। কোন নবীর উম্মত আপনি আর আমি, কেমন নবীর উম্মত আপনি আর আমি, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন শুভ গমনের সময় কেন আনন্দ করব না, কেন আনন্দ হবে না বাবা। বাঘার হরিণ মাকে ডাক দিলেন, মা দাঁড়া দাঁড়াও, কেন চিরদিনের শত্রুতা আমি আজকে ভুলে গেছি, হরিণ আমার ভয় করে, হরিণ আমি বাঘরে দেখলে ভয়ে পাওয়ায়, আজকে হরিণ আমি বাঘের গালে চুমায় আর আমি বাঘ হরিণের চুমায়, কোন কারণে মা আপনারে জানাইতে চাই। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ালেন, বাঘার হরিণ এসে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা কদম মোবারকে চুমায়, কদম মোবারকে চুমায়, আর মাকে ডেকে বলে মা মা গো আপনারে কেন আমরা চুমাই, সারা জীবনের শত্রুতা আমি বাঘার হরিণের, আজকে কেন বাবা শত্রুতা আমি ভুলে গেছি, সেই খবরটা জানানোর জন্য আমরা দুজন মিলে আপনার কদম মোবারকে আসি। আপনি যাকে পেট মোবারকে ধারণ করেছেন ও মা, তিনি না হইলে মা আমরা বাঘ হরিণ, মানুষ জিন ইনসান ফেরেশতা কিছুই আমার আল্লাহ তৈরি করত না। খাইবর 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 প্রান্তে আলির কুলে নবী সাইয়েদে না আসরের নামাজ কাজা হয়ে যায়, নবীকে জাগায় না খাইবর প্রান্তে আলির কুলে নবী সাইয়েদে না আসরের নামাজ কাজা হয়ে যায়, নবীকে জাগায় না ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য দাগ দিয়ে কয় নবী আলী নামাজ পড় না, ডুবন্ত সূর্য ডাক দিয়ে কয় নবী আলী নামাজ পড় না, ইমানদারদেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদারদেওয়ানা যেতে চায় মদিনা।
ইয়াটা কই লেখাটা কই না লিয়া গেছে বল হাদিসে পাকে নবী বলেন উস্তুনে হান্না নবীর প্রেমে কাঁদেন তিনি ভুলে গেছি শুকনা গাছে শুকনা গাছে নবী চিনে মুনাফেক চিনে না ঠিক কি না জোরে একবার কাঁপ যান ইয়া রাসূলুল্লাহ একবার জীবনের সর্বশক্তি দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ জোরে বলুন ইয়া ওলি আল্লাহ শুকনা আল্লাহ হাদিসে পাকে নবী বলছেন উস্তুনে হান্না নবীর প্রেমে শুকনা গাছে করিয়াছে কান্না শুকনা গাছে শুকনা গাছে নবী চিনে মুনাফেক চিনে না শুকনা হাতুলে নবী চিনে মুনাফেক চিনে না উম্মান্দার দেওয়া না যেতে চাই মাদি না ইমান্দার দেওয়া অল্প পুঁজি অনেক বেশি গো না তবে দুরুদ সালাম মিলাত কিয়াম অধমের নজরানা ঠিক কি না অল্প পুঁজি অনেক বেশি উল্লার অনেক উল্লার অল্প পুঁজি অনেক বেশি গো না দুরুদ সালাম মিলাদ কিয়াম আমাদের নজরা এবার একবার সবাই হাত তুলে লাস্টের কুলি একসাথে কম জীবন থাকিতে আরে জীবন থাকিতে নবীর দিদার দিয়া গোরা বানা জীবন থাকিতে নবীর দিদার দিয়া গোরা ইমানদার দেওয়া না যেতে চাই মাদি না ইমানদার দে না যেতে চাই মাদি তুমি খুশি থাক দয়াল মুরশিদ তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব তরিকতের
আমল গুলো হয়ে যায় মন এলো মেলো তোরি বদল আমল গুলো হয়ে যায় মন এলো মেলো রাগ করিলে কোথায় যাইব গুমরুষের রাগ করিলে কোথায় যাইব গুমরুষের আল্লাহ রাসূলকে পাইব দয়া হাসি মেশা তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব ইমামে আহলে সুন্নাত খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা আমি তাই চরণে পড়ে থাকিব গুমরুষের তাই চরণে পড়ে থাকিব গুমরুষের আল্লাহ রাসূলকে পাইব দয়াল হাসি মেশা তুমি খুশি কোন হাসি মেশা তুমি খুশি আল্লাহ রাসূলকে পাইব ও তুমি বলবা নবীজিকে নবী বলবেন আল্লাহ পাকে তুমি বলবা নবীজিকে নবী বলবেন আল্লাহ পাকে সাজা হায় আমার নাহি থাকিব গো হাসিম শাহ সাজা হায় আমার নাহি থাকিব গোমরশেষ আল্লাহ রাসূলকে পাইব দয়াল হাসিম শাহ তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব অলিউল্লাহ অনেক আশা পাইলে তোমার ভালোবাসা আমি পাগলের অনেক আশা পাইলে তোমার ভালোবাসা নিশ্চিত রসুলের দিদার পাইব গুমরুষের নিশ্চিত নবীজির দিদার পাইব গুমরুষের আল্লাহ রাসূলকে পাই ওই আমার হাসি মেশাকে হারায়া জালা কেমনে থাকে সয়া আমার মরশিদ চানকে হারায়া জালা কেমনে থাকে কন্যা কা কইতে না পারলো গঙ্গাই দেব না পাইলো গঙ্গাই দেব হ্যাঁ করতেব তাও আমার আল্লাহ সব লাগবে আমার আল্লাহ আমার হাসি মেশাকে হারায়া জালা কেমনে থাকি সয়া আমার মরশিদ চানকে হারা মাশাআল্লাহ জালা কেমনে কি সয়া আমি প্রথম যেদিন বাবা দেখেছি তোমায় প্রথম যেদিন দেখেছি তোমায় বাবা ওই দিন গেছি পাগল হয়ে জালা কেমনে থাকি সয়া আমার হাসি মেশালে হারায়া সয়া আমার মরশিদ চানরে হারায়া জালা কেমনে থাকি সয়া আদায় মরশিদ আমার বাবা গজল করে তাহা পাওয়া যায় রে আলহামদুলিল্লাহ কর
আকাশের চান আমার মুর্শিদ বাবা যান বলো আকাশের চান আমার মুর্শিদ বাবা যান বলো আকাশের চান আমার হাশিমি বাবা যান বলো আকাশের চান আমার মুর্শিদ বাবা যান হায় হায় বাবা তোমার মহব্বতে কান্দে আসে কান হায় হায় বাবা তোমার মহব্বতে কান্দে আসে কান আকাশের চান আমার মুর্শিদ বাবা যান বলো আকাশের মারহাবা জন্মবারে প্রথম দেখা রই সাক্ষাতে আমি পড়ে গেলাম মহব্বতে হায় হায় প্রথম দেখা রই সাক্ষাতে আমি পড়ে গেলাম মহব্বতে হায় হায় জীবন যৌবন যাহা কিছু করিলাম কোরবান বাবা জীবন যৌবন যাহা কিছু করিলাম কোরবান হায় হায় আকাশের চান আমার মুর্শিদ বাবা যান বলো আকাশের মুর্শিদ সবাই আকাশের নারায়ণ তাকবীর আমি এত গজল এখন মাহফিল বলি আমার ইউটিউবে ওয়াজ দেখলেই বুঝবেন কিন্তু এটা গজল বলার জায়গা মহব্বতের বাজার আলহামদুলিল্লাহ কয়লা দেখছ কিসের বাজার রসুলের প্রেমের বাজার মুর্শিদের প্রেমের বাজার ঠিক কিনা বাবা কিসের বাজার ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে ঈদ মিলাদুন্নবী পালন করি নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে হায় হায় নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে ঈদ মিলাদুন্নবী আল্লাহ যদি বাঁচায় হুজুর কাবলা যেহেতু আসছে এই জন্য আর সামনে নাই আমার কিন্তু 10:30টায় মাইক ছাড়া কথা ছিল দরবারের পক্ষ থেকে যেহেতু চিঠি দেয় না তাহলে সুযোগ দিছে কথা যেহেতু চিঠি দেয় নাই সুযোগ দিছে চিঠি দিলেই বুঝতাম হুজুর সারে চিঠি যেহেতু দেয় নাই তাহলে বুঝো সালা কথা পায় না কথা কিন্তু মুখে ছিল 10:30টা অন্তরে ছিল যে দুই সময় পাওয়া যায় আলহামদুলিল্লাহ তো 20টি মানুষ আসবে কই থেকে বৃষ্টিতে প্রেমিকদেরকে বাধা দিতে পারে না বাকিটা বলবো 26 তারিখ ইনশাল্লাহ বাইজিদ কি জানো সাদিক সাহেব সাদিক রহমান হুজুর কাবলা মানে আপন আপন চাষ করবে না হুজুর ও দাওয়াত দিছেন ওইটা হুজুর আপন চাষ করবে না প্রিন্সিপাল হুজুর কাবলা মদিনা মক্কা মদিনা একসাথে কোন কোন জায়গায় জানি একসাথে দেখা সাক্ষাৎ হয়েছে নাস্তাও মনে হয় করছিলাম অথবা একসাথে হয়েছিলাম সেই সুবাদে আমার কিন্তু অধ্যক্ষ হুজুরের সাথে বর্তমান হুজুর কেবলার সাথে পরিচয় কিন্তু বাংলাদেশে হয়নি আমার পরিচয় হয়েছে মদিনায় ওনার সাথে আমার পরিচয় হয়েছে কিন্তু মদিনায় আলহামদুলিল্লাহ বলুন মারহাবা বলুন আহারে তো সেই সুবাদেই হুজুর কেবলার রুহানি ফয়েজ বরকত নেওয়ার জন্যই আমি আজকে এখানে আসছি আমার মারহাবা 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 প্রত্যেক বছর সান কিনা আপনারা বলেন সান কিনা সান কিনা 26 তারিখে সাদিকুর রহমান হুজুর কাবলা দাওয়াত করছে ওই বাইজিদ মুসলিম রহমাতুল্লাহ মাজার শরীফের এখানে এশারের পরে মাইক দেওয়া হবে দিবে ইনশাআল্লাহ বলছে এশারের আবার কি এখানে মাহফিল আছে এখানে আর যা অসুবিধা কি গজল খেলে তাহা পাওয়া যায় আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ শুকর আদায় করছি। তবে আপনারা ইউটিউবে দেখছেন এক গজলে 40,500 টাকা দিছে ইউটিউবে, আপনারা দেখছেন মনে হয়। গজলটা হলো আমি ওমান গেছিলাম গত মিলাদ নবীর সময়। হ্যাঁ, গজলটা হলো ইমরান নবী আয়ুব নবী ওমান সালালাই, ইমরান নবী আয়ুব নবী ওমান সালালাই, রহমাতুল লিল আলামিন কাদেন মদিনায়, হায় হায় রহমাতুল লিল আলামিন। বাবা আয়ুব নবীর রওজার নিচে বাবা কুদরতি এক কুয়া আছে, বাবা আয়ুব নবী সুস্থ হলেন কুয়া, আয়ুব নবী কি জানো সুস্থ হলেন আয়ুব নবীর পানি রুসিলায়, হায় হায় সুস্থ হলেন আয়ুব নবী পানি রুসিলায়। সুন্নিরা তাহা পায় কই, শুনলুক এক গজলে 40,000 আছে, মারহাবা পা। এই জন্য আমাদের দেখেন কত বড় মজমা, কত বড় জায়গা। আল্লাহ কোরআনে কয় ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আনাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, ওলিয়াল্লাহর নামে এই জমিন আল্লাহ বরাদ্দ দিয়েছেন, জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য খালি জেহেনে যাই খালি ওলিল লাগানো বিঘায় বিঘায় সম্পদ, বিঘায় বিঘায় আল্লাহ কয় আনাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, ওলিয়াল্লাহর নামে জমিন বরাদ্দ। আপনারা হিংসা করলে লাভ মুখী, গদ্দমরা হিংসা করলে লাভ মুখী, বাকিটা কম 26 তারিখ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা জানের কাছে রোহানি ফয়েছে, আল্লাহর খাস রহম আছে, রসুলের খাস দয়া আছে। শেষ করুন, ওই পাগলায় আসলো আল্লাহ মাশাআল্লাহ সবাই বলুন মারহাবা।